মি এবং ডেসক্রিপ্টর রিজিয়ন ছাড়া কোনো অবস্থাতেই একটা বায়োসের দিয়ে ডিসপ্লে আসবে না। প্রোগ্রাম করি 100% তখন আপনার ডিসপ্লেটা আসবে। তাছাড়া আপনারা শুধু এরকমভাবে বায়োস রিজিয়নটাকে ডাউনলোড করে প্রোগ্রাম করলে কখনোই ডিসপ্লে আসবে না। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বেশ কয়েকটা কমেন্ট ছিল আসুসের অফিসিয়াল ওয়েবসাইট থেকে ল্যাপটপের বায়োস ডাউনলোড করার পরে সেটা যখন প্রোগ্রাম করা হচ্ছে সেটাতে ডিসপ্লে আসতেছে না। আসলে অনেক ক্ষেত্রে যে বায়োসটা দেওয়া থাকে অফিসিয়াল সাইডে সেইটাতে আসলে একটা নির্দিষ্ট পার্ট দেওয়া থাকে যেটা প্রোগ্রাম করলে কখনোই আপনি ডিসপ্লে পাবেন না। আমি ব্যাকআপ হিসাবে একটা বায়োস রাখছি, এটা আসুসের 𝗬𝗵৫০০ আমি অ্যানালাইজারে দিয়ে একটু দেখাচ্ছি, যেটাতে হলো এটার মেজর, মাইনর এবং হটফিক্স বিল্ড ভার্সন সবই এখানে দেখতে পাবেন। বায়োসটা হচ্ছে মেজর, মাইনর, হটফিক্স এবং বিল্ড, এখানে ভার্সনটা দেওয়া আছে এবং টাইপটা হলো এক্সট্রাক্টেড হলো এটার বায়োস। প্রথমে আমি চলে যাচ্ছি গুগল ক্রমে, এখানে আমি লিখবো আসুস সার্ভিস সাপোর্ট অথবা সার্ভিস সেন্টার, যেটাই লেখেন আসুসের মেন অফিসিয়াল ওয়েবসাইটে চলে যাবে, অফিসিয়াল সাপোর্ট আসুস বাংলাদেশ। তো আমি এইখানে যাচ্ছি, এখানে যাওয়ার পরে আমি চলে যাব সাপোর্টে। আমরা বায়োস ডাউনলোড করব আসুস 𝗬𝗵৫০০ তো এখানে সাপোর্টে আমি এখানে মডেলটা দিয়ে দিচ্ছি আসুসের 𝗬𝗵৫০০ দিতেই এখানে কিন্তু চলে আসছে। আমি ক্লিক সিলেকশন করে ফেললাম বায়োসের সেই মডেলটাকে, একটু সময় নিবে। আপনারা ডিটেলস বুঝতে পারবেন যে আসলে একটা নির্দিষ্ট পার্ট অনেক ক্ষেত্রে কিন্তু এই বায়োসে দেওয়া থাকে যেটা প্রোগ্রাম করলে কখনোই ডিসপ্লে আসবে না। কোন পার্টটা দেওয়া থাকে এখানে বায়োসের ইয়েটা চলে আসছে, পেজটা চলে আসছে, এখানে সব বায়োস আছে। এখানে আরও অনেক শো অল ডিটেলস করলে আরও অনেক বায়োস দেখাবে। যে কোনো একটা বায়োসের ভার্সন নিলে হবে। আমি আপডেটের ভিতরে এখানে 19 সালের এটা বায়োসের যে ভার্সনটা সেটা আমি নিচ্ছি। ডাউনলোডে ক্লিক করলাম, ডাউনলোড হচ্ছে। আসলে মূল বায়োসটাতে কি দেওয়া থাকে এবং এই অফিসিয়াল সাইটের যে বায়োসটা সেটার মধ্যে কি দেওয়া থাকে আপনারা নিজেরাই পার্থক্য বুঝতে পারবেন। এবং এই কারণে অনেক সময় আমরা সরাসরি এই বায়োসটাকে যখন আমরা প্রোগ্রাম করতে যাই তখন কিন্তু প্রোগ্রাম করার পরে এটাতে ডিসপ্লে আসে না। যে কোনো কারণে নেটের সমস্যা হচ্ছে, যার কারণে একটু লেট হচ্ছে। ডাউনলোড হয়ে গেছে, ওপেন ফোল্ডার এক্সট্রাক্ট করে নিতে হবে। আমি এক্সট্রাক্ট করে নিলাম এখানে। আচ্ছা, এখন হচ্ছে এখানে আপনারা এখানে যদি খেয়াল করা যায় যেটার সাইজ কতটুকু আসছে। আচ্ছা, আমি এটাকে একদম ডেস্কটপে নিয়ে নিই, আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। আমি এই যে ফাইলটা নিয়ে নিয়েছি, এই ফাইলটা যদি প্রপার্টিস দেখি, আমরা প্রপার্টিসে ক্লিক করলাম। প্রপার্টিসে ক্লিক করলে আপনারা খুব ভালো করে খেয়াল করবেন এই বায়োসটা যেটা আমরা ডাউনলোড করলাম আসুস 𝗬𝗵৫০০ এটার সাইজ 6.31 MB, আর আমাদের মেন ব্যাকআপ ফাইলটা কিন্তু 8 MB, 8 মেগাবাইটের। কিন্তু আমাকে অফিসিয়াল সাইট থেকে দিচ্ছে 6.31 MB, মানে 6 MBর একটা ফাইল। 2 MB কিন্তু কম আছে, তাহলে এই 2 MBটা আসলে কোথায় গেল? তো আসলে আমি এই জায়গাটা একদম ক্লিয়ার করে দিচ্ছি। আমি যদি এইটা কেটে দিই, আমি যদি এই ফাইলটাকে যেটা ব্যাকআপ ফাইল 𝗬𝗵৫০০ এটা যদি আমি এটাকে সফটওয়্যার চেক করি যে এটার মধ্যে আসলে কয়টা পার্ট থাকে, এই বায়োসটার মধ্যে কয়টা পার্ট আছে, তাহলে আপনারা দেখবেন যে এই বায়োসটার মধ্যে 3টা পার্ট দেওয়া আছে। বায়োসটা আমি ওপেন করছি, এখানে ইন্টেল ইমেজ, ডান পাশে আপনারা এই পাশে খেয়াল করবেন এখানে টোটাল সাইজ, ফুল সাইজ এবং 8388608 এত বাইটকে আপনি 1024 দিয়ে ভাগ করবেন কিলোবাইট, তারপর আবার 1024 দিয়ে ভাগ করবেন, তাহলে মেগাবাইট চলে আসবে। তো আমরা এখানে ইন্টেল ইমেজে যদি ক্লিক করি, এখানে কিন্তু 3টা পার্ট আপনারা দেখতে পাবেন। একটা হলো ডেসক্রিপ্টর রিজিয়ন, মি রিজিয়ন এবং বায়োস রিজিয়ন। মানে এই বায়োসটার ভিতরে মেইন যে ব্যাকআপ ফাইল সেই ফাইলটার মধ্যে কিন্তু 3টা পার্ট দেওয়া আছে, মি রিজিয়ন, ডেসক্রিপ্টর রিজিয়ন এবং বায়োস রিজিয়ন, 3টা পার্ট আছে। 3টা পার্টের আলাদা আলাদা সাইজগুলো যদি খেয়াল করা যায়, একটু সাইজগুলো ডান পাশে আপনারা যদি এই অংশ খেয়াল করেন তাহলে দেখা যাবে যে এই অংশে আছে 6619
136 মানে 65 এটা তার মানে 6 মেগাবাইটের কাছাকাছি এইটা হলো বায়োস রিজিয়ন। এবং এখানে আছে মি রিজিয়নটাতে যদি আমরা দেখি, মি রিজিয়নটা খেয়াল করবেন, মি রিজিয়নটাতেও আছে কিন্তু 1765376। আমি একটু ক্যালকুলেটরটা ওপেন করছি, তাহলে আপনারা এখান থেকে 1765376 1765376 এইটা হলো বাইট। আমি 1024 দিয়ে ভাগ দিচ্ছি, আবার আমি 1024 দিয়ে ভাগ দিচ্ছি। 1.68 এই মেগাবাইটটা আছে হলো মি রিজিয়ন এইটার ভিতরে, এবং বাকি যতটুকু আছে সেটা হলো ডেসক্রিপ্টর রিজিয়ন এখানে 4096। তো 4096 এই বাইটটা আছে হলো ডেসক্রিপ্টর রিজিয়ন। তো আসলে বায়োস রিজিয়ন আছে প্রায় 6 মেগাবাইটের মতন। আমি এইখান থেকে আপনাদেরকে বায়োস রিজিয়নটাকে এক্সট্রাক্ট করে নিচ্ছি। এক্সট্রাক্ট করলে দেখবেন যে আসলে নেটে বায়োসের আসুসের একটা নির্দিষ্ট পার্ট দেওয়া হয়, বায়োস রিজিয়নটা দেওয়া হয়, মানে ওই বায়োস রিজিয়নটা বেশি নষ্ট হয়, যার কারণে আমি এখানে করে নিচ্ছি বায়োস REGION বায়োস রিজিয়ন .bin। আপনারা জানেন যে বিনটা হলো এই বায়োসের হলো এক্সটেনশন ফরম্যাট। এই যে বায়োস রিজিয়ন চলে আসছে। বায়োস রিজিয়নটা যদি আমরা প্রপার্টিসটা দেখতে যাই, 6.31 MB, এটা কেটে দিলাম। 6.31 MB হচ্ছে বায়োস রিজিয়ন। আমার যে মেইন ব্যাকআপ ফাইল তার মধ্যে যে বায়োস রিজিয়নের যে পার্টটা আছে সেটা হলো 6.31 MB, আর আমাকে নেটে দিয়েছে 6.31 MB। তার মানে আমাকে শুধু আসুসের অফিসিয়াল সাইডে বায়োস রিজিয়নটা দিয়েছে, আর বাকি কিন্তু পার্টগুলো দেয়নি, মি রিজিয়ন অথবা ডেসক্রিপ্টর রিজিয়ন পার্টটা দেয়নি। এখন আমি যদি এই নেট থেকে যে বায়োস রিজিয়নটা পেলাম সেটা যদি আমি সরাসরি প্রোগ্রাম করি, তাহলে সেটা দিয়ে কি ডিসপ্লে আসবে? কখনোই আসবে না, কারণ মি রিজিয়ন ডেসক্রিপ্টর রিজিয়ন ছাড়া কখনোই ডিসপ্লে আসবে না। তাহলে আমাকে এখন মেইন ব্যাকআপ ফাইলটাতে এই আপডেট যে বায়োস রিজিয়ন ফাইলটা সেটাকে রিপ্লেস করতে হবে। এবং এই কারণেই দেওয়া হয় যে সাধারণত বায়োসের মধ্যে বায়োস রিজিয়ন এই অংশটুকু বেশি নষ্ট হয়, যার কারণে আসুসের অফিসিয়াল সাইডে অনেক ক্ষেত্রে, এই যে আসুসের অফিসিয়াল সাইড X540-এ অনেক ক্ষেত্রে আপনারা দেখবেন যে এরকম একটা নির্দিষ্ট পার্ট দেওয়া থাকে। তো এই একটা পার্ট দেওয়া থাকে, এবং মেইন যেই ফাইলটা সেই ফাইল থেকে আমাদেরকে মি রিজিয়ন এবং ডেসক্রিপ্টর রিজিয়নটা এটার সাথে অ্যাড করে দিতে হবে। দেওয়ার পরে যদি আমরা সেইটা প্রোগ্রাম করি 100% তখন আপনার ডিসপ্লেটা আসবে। তাছাড়া আপনারা শুধু এরকমভাবে বায়োস রিজিয়নটাকে ডাউনলোড করে প্রোগ্রাম করলে কখনোই ডিসপ্লে আসবে না। তো কিভাবে এটা রিপ্লেস করবেন আমি একটু দেখিয়ে দিচ্ছি। তো তার আগে একটা কাজ করতে হবে, সেটা হলো দেখেন আমাদের আরেকটা কাজ আছে, সেটা হলো আমরা যে ফাইলটা ডাউনলোড করলাম সেটা কিন্তু ক্যাপসুল সাইজ, মানে এখানে আরেকটা ভুল হয়ে যাবে। যদি সরাসরি আপনি রিপ্লেস করতে যান ওই ফাইলটার মধ্যে এই বায়োস রিজিয়ন ফাইলটাকে পাঞ্চ করতে যান, তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। এই ফাইলটা হলো ক্যাপসুল সাইজ, এই যে ক্যাপসুল সাইজ, এখান থেকে আমরা যে মেডিসিন খাই ক্যাপসুল, এরকম ক্যাপসুলের মধ্যে এটাকে কিন্তু এই বায়োসটাকে কিন্তু রেখে দেওয়া হয়। এর ভিতর থেকে ফাইলটাকে আমার নিয়ে আসতে হবে। আমি সেক্ষেত্রে এখান থেকে যদি এইভাবে এই যে ইন্টেল ইমেজ এখান থেকে এক্সট্রাক্ট করে নিতে হবে। এক্সট্রাক্ট করে আমরা নেব হচ্ছে এটা নেট বায়োস ইমেজ .bin। এখন হচ্ছে এইটা কিন্তু আমার হয়ে যাবে একদম পিওর। এখন দেখেন এই যে ক্যাপসুলের মধ্যে আছে, এই মেন ইমেজটা হলো এটা কিন্তু এই যে ক্যাপসুল ফাইলের মধ্যে ঢুকিয়ে রাখছে। আমি সেখান থেকে বের করে নিলাম, এই যে এটা বের যখন করে নেব তখন দেখেন এবার সরাসরি UEFI ইমেজ, এবং এটার প্রপার্টিজ আসছে 6619136। আমি যেই বায়োস রিজিয়নটা আপনাদেরকে দেখিয়েছিলাম, এই যে বায়োস রিজিয়ন যেটা হলো মেইন ব্যাকআপ ফাইল থেকে আমি যেটা বের করছিলাম সেটা হলো একটু, এবার ওটা দেখেন প্রপার্টিজটা 6619136।
136 এই জায়গাটাতে দুইটা সেম মিলে গেছে। সো এখন আমরা যদি এটা রিপ্লেস করে একটা বায়োসকে বিল্ড করি, এই বায়োসটা দিয়ে 100% ডিসপ্লে চলে আসবে। তো আমাকে কি করতে হবে, আমার এইটা হলো নেট বায়োস ইমেজ, এই ফাইলটাকে আমার এটার মধ্যে মেন ব্যাকআপ ফাইলে আমাকে এটা পাঞ্চ করতে হবে। আমি মেন ব্যাকআপ ফাইলটা নিয়ে নিলাম। এবার এখানে আমি বায়োস ইমেজে ক্লিক করে রাইট বাটন ক্লিক করে রিপ্লেস করতে হবে। কোনটা করব, নেট বায়োস ইমেজ, যেটা আমি মেন ডাউনলোড করলাম বায়োসটা, সেই বায়োসের ভিতর থেকে নেট বায়োস ইমেজটাকে আমি বের করে নিলাম ক্যাপসুলের ভিতর থেকে, এবং সেটাকে আমি রিপ্লেস করব এটার ভিতরে। এখানে যদি একটু এবার আমরা খেয়াল করি, সেটা হলো এইখানে বায়োস রিজন আগেরটা রিমুভ হবে এবং নতুন যে বায়োস রিজনটা আমরা দিব সেটা হলো রিপ্লেস হয়ে এখানে পাঞ্চ হবে। তো সেক্ষেত্রে এবার আমরা এটাকে সেভ করে নেব, সেভ ইমেজ ফাইল। এই বায়োসটা হয়ে যাবে একদম ক্লিয়ার একটা নিউ বায়োস ইমেজ করা একটা ফাইল তৈরি হবে। আমি এখানে দিয়ে দেব যে ফাইনালি মানে ফাইনাল বায়োস 𝗟𝗵₻₀ এতটুকু লিখলাম, সেভ দিলাম, ওপেন। এবার কিন্তু এই ফাইলটা তৈরি হয়ে গেছে। আমি একটু দেখি কোনটা এটা হলো, এই যে এই ফাইলটা, সেটা আমি এটা এক্সটেনশন বিন দিয়ে দিলাম। বিন দেওয়ার পরে আমি এটা যদি অ্যানালাইজারে এবারে দিই, অ্যানালাইজ করলে এটা কিন্তু দেখবেন যে মি এবং হচ্ছে ডিসক্রিপ্টর রিজন চলে আসছে বলে এটা আসছে। আগে যেটা আসছিল ডাউনলোড করছিলাম বায়োস রিজনটা, সেটা যদি আমি অ্যানালাইজ করতে যাই, দেখেন সেটার মধ্যে কিন্তু বলবে যে মি ফাইলটা নাই। মি এবং ডেসক্রিপ্টর রিজন ছাড়া কোনো অবস্থাতেই একটা বায়োসের দিয়ে ডিসপ্লে আসবে না। সো দেখেন এখানে কিন্তু লিখে দিছে যে ফাইল ডাজ নট কন্টেন্ট ইন্টেল ইমেজ ফার্মওয়্যার, মানে ও হচ্ছে মি রিজনটা খুঁজে পাচ্ছে না। তো যে ফাইলটার মধ্যে মি রিজনই নাই সেটা দিয়ে ডিসপ্লে আসে কেমন করে, সেটা দিয়ে তো কখনো ডিসপ্লে আসবে না। আমি যখন এই জায়গাটা নতুন বায়োসটা বিল্ড করলাম, এই যে ফাইনাল বায়োস 𝗟𝗵₻₀, এখানে দেখেন ভার্সন আছে, সব আছে এক্সট্রাক্টেড, এবং এই বায়োসটা পরিপূর্ণভাবে বিল্ড হয়ে গেছে। এরপরেও এই বায়োসের কিন্তু আরও কাজ থাকে। এরপরে এটাকে কিন্তু মি ক্লিন করতে হয়। মি ক্লিন করলে অনেকগুলো, না করলে অনেক প্রবলেম হয়, আবার করার প্রয়োজন হয়। মি রিজন প্রবলেম হলে কি প্রবলেম হয় যদি আপনারা মনে করেন সেটা নিয়ে একটা ভিডিও করব, আপনারা অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আমি মি রিজনটা কীভাবে ক্লিন করবেন অথবা মি রিজনের প্রবলেম হলে কি ল্যাপটপের অথবা ডেস্কটপের সমস্যা হয় সেই বিষয়ে আমি একটা আলাদা ভিডিও করে দেব। তো বায়োস রিজনটা এইভাবে আপনারা ক্লিয়ারলি করতে পারেন। আর আসুসের অফিসিয়াল সাইটে আপনারা দেখলেন যে শুধুমাত্র বায়োস রিজনটা দেওয়া থাকে। তো সেই ক্ষেত্রে আপনারা এইভাবে যদি সরাসরি প্রোগ্রামার দিয়ে প্রোগ্রাম করে ফেলেন তাহলে কখনোই ডিসপ্লে পাবেন না। এই জন্যই অনেকে আপনারা এইভাবে করেন বলে হয়তো ডিসপ্লে আসে না। এই জন্য আপনারা কমেন্ট করছিলেন যে আসুসের অফিসিয়াল সাইট থেকে তো বায়োস ডাউনলোড করার পরে সেটাতে ডিসপ্লে আসছে না। প্রথমত সেটা হলো বায়োস রিজন একটা পার্ট দিচ্ছে, 2 নম্বরে সেই বায়োসটা ক্যাপসুলের মধ্যে দিচ্ছে, ক্যাপসুল থেকে বাইর করতে হয়। তো আপনারা আমি যে প্রসেসটা দেখিয়ে দিলাম, এভাবে আপনারা যদি একটা আসুসের অফিসিয়াল সাইট থেকে বায়োস ডাউনলোড করেন এবং পুরাতন ব্যাকআপ ফাইলটার সাথে এইভাবে বায়োস ইমেজটাকে বিল্ড করেন এবং তারপরে যদি সেটা প্রোগ্রাম করেন, ডেফিনেটলি সেটা দিয়ে ডিসপ্লে চলে আসবে। যদি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই শেয়ার দিবেন। আমার ফেসবুক পেজে নতুন হলে পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ ধরে সাথে থেকে ভিডিও দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশায় আজকের মতন ভিডিও এখানে শেষ করছি। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।